হ্যালো এভরিওয়ান, আমাদের আজকের রেসিপি কচি মুরগির আলু দিয়ে পাতলা ঝোল। এই রান্নাটা অনেক সুন্দর এবং অনেকটা সিম্পল হবে। তো প্রথমে রান্না শুরু করার জন্য আমরা আমাদের উপকরণগুলো নিয়ে নিব। আমরা এখানে আলু নিয়েছি অল্প করে পরিমাণ মতো, নিয়েছি পেঁয়াজ কুচি, সাথে আছে জিরা বাটা, আরও নিয়েছি রসুন বাটা, সাথে একটু আদা বাটাও আছে, আরও নিয়েছি পরিমাণ মতো শুকনো ঝাল বাটা। শুকনো ঝাল বাটাটা পরিমাণ মতো, এখানে আছে গরম মশলা। এখন আমরা কেটে রাখা আলুগুলোকে সুন্দর করে তেলে ভেজে নিব। তেল পরিমাণ মতো দিয়েছি কড়াইতে, দিয়ে আলুগুলোকে সুন্দর করে ভেজে নিব। আলু একটু ভাজা ভাজা করলে খেতে ভালো লাগে, তো আমরা আলুটাকে ভাজা ভাজা করতে থাকবো। আলুটা একটু হালকা লালচে রং হয়ে আসলেই আমরা আলুটাকে উঠিয়ে রাখবো একটা পাত্রে। আলুটা ভাজতে 2-3 মিনিটের বেশি সময় লাগার কথা না। তো আলুটা ভাজা ভাজা হয়ে আসলেই আমরা এটাকে একটা পাত্রে উঠিয়ে রাখবো। এখন ওই গরম তেলের মধ্যেই আমরা আমাদের কুচি করে কেটে রাখা পেঁয়াজগুলোকে দিয়ে দিব। আরও পাশাপাশি আমাদের অন্যান্য যে মশলাগুলো ছিল ওগুলাকে একই তেলের মধ্যে দিয়ে দিব। আমরা এখানে যেটা করব যে সব মশলাগুলোকে একসাথে নিয়ে একটু কষাবো এটাকে, যেটা মূলত মাংসের মেইন মশলা হিসেবে কাজ করবে। তো আমরা এখানে জিরে বাটা দিয়ে দিলাম, সুন্দর করে সবগুলোকে মিক্সড করে নাড়াচাড়া করে মশলাটাও ভাজা ভাজা মতো হয়ে যাবে। দিয়ে দিলাম রসুন বাটা। রসুন বাটা আমরা এখানে 2 চা চামচ দিয়েছি। এর মধ্যে হালকা পরিমাণে একটু লবণ দিয়ে দিব। আর দিয়ে দিলাম শুকনো ঝাল বাটা। শুকনো ঝালটা আপনার ইচ্ছার উপর ডিপেন্ড করবে। আপনি যদি একটু বেশি ঝাল খেতে পছন্দ করেন তাহলে পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন। এরপরে মশলাটা আর একটু ভাজা ভাজা হয়ে আসলেই আমরা হলুদ গুঁড়া দিয়ে দিব। হলুদ গুঁড়াটাও পরিমাণ মতো, খুব বেশি হলে আবার হলুদের গন্ধ হয়ে যাবে। এভাবে মশলাটাকে নাড়াচাড়া করতে থাকলে একটা সময় দেখবেন যে তেলটা উপরের দিকে উঠে আসছে, তার মানে বুঝবেন যে মশলাটা ভাজা ভাজা হয়ে আসছে। এর মধ্যে হালকা পরিমাণে একটু জল দিয়ে দিবেন। যখন দেখবেন যে কড়ার তলাইতে লেগে যাচ্ছে, একটু মশলাটা ভাজা ভাজা হয়ে যাচ্ছে, তখন একটু হালকা পরিমাণে জল দিয়ে দিবেন। তারপর একটা সময় দেখা যাবে যে মশলাটা কষাইতে কষাইতে তেল উপরে উঠে আসছে, এবং তেলটা উপরের দিকে উঠে আসলেই বুঝবেন যে আপনার মশলা কষানোটা শেষ। মশলাটা একটু বেশি সময় ধরে নাড়াচাড়া করে কষানোর চেষ্টা করবেন, কেননা কড়ার তলাইতে লেগে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। তো আমাদের মশলাটাও প্রায় কষানো শেষের দিকে, জলটাও দেখেন উপরে উঠে আসছে। তো আমরা এখন আমাদের মুরগির মাংসটা দিয়ে দিব। আমরা এখানে নিয়েছি সোনালি মুরগি। সোনালি মুরগিটা একটু অনেকটা দেশি মুরগির মতো শক্ত হয়, সেক্ষেত্রে একটু বেশি কষানো লাগে। তো আমরা মুরগির মাংসগুলোকে কষানো মশলার মধ্যে দিয়ে দিব। মশলার মধ্যে দিয়ে আমরা এগুলাকে সুন্দর করে নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে মশলাগুলোকে মাংসের সাথে মিশিয়ে ফেলবো। মুরগির মাংস রান্না করতে খুব একটা বেশি সময় লাগে না, তো আমরা একটু নাড়াচাড়া করেই এটাকে ঢেকে দিব কিছু সময়ের জন্য। 5 থেকে 7 মিনিটের মতো ঢেকে দিব। আমরা দেখবেন এই মুরগির মাংস থেকে কিছু জল গলে যাবে এবং এই যে হালকা ঝোল ঝোল টাইপের হয়ে যাবে। তো এখন এটাকে নাড়াচাড়া করবেন, কেননা কড়ার তলাইতে লেগে যেতে পারে। তো সুন্দর করে নাড়াচাড়া করতে হবে এবং মাঝে মধ্যে একটু খুন্তি দিয়ে চেপে দেখতে হবে যে মুরগির মাংসটা নরম হয়েছে কিনা। কারণ মাঝে মধ্যে দেখা যায় যে সোনালী মুরগি কিছু কচি মুরগি থাকলে সেগুলো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো আমরা এখন এর মধ্যে ভেজে রাখা যে আলুগুলো ছিল সেই আলুগুলোকে দিয়ে দিব।
দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে দিব। রান্না মূলত একটা টেকনিক এবং নাড়াচাড়া করা এবং কড়ার তলাইতে যাতে না লেগে যায় সেটা খেয়াল রাখা। তো আমরা যখন মুরগির মাংসটাও একটু ভাজা ভাজা হয়ে যাবে বা মশলাটা শুকিয়ে যাবে তখন পরিমাণ মতো জল দিয়ে দিব। জলটা হচ্ছে একটু, আপনি যদি ঝোল বেশি খান তাহলে জলের পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন। আমরা এখানে ঝোলটা অল্প পরিমাণে করব, সেজন্য জলটা সীমিত পরিসরে দিয়েছি। তো এখন রান্নাটা প্রায় শেষের পথে, আর আমরা গরম মশলাটা দিয়ে দিলাম। তো রান্না শেষ। তো এভাবে বাড়িতে চেষ্টা করবেন এবং বেশি বেশি করে মুরগির মাংস খাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেশি বেশি করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।